পাখির বাড়ি পাখির বাসা। ছোট্ট মেয়ে পাখি, তার ছোট্ট দুটো কালো চোখ, ছোট্ট ফোলা গাল আর ছোট্ট মাথায় অনেক প্রশ্ন। একদিন পাখিদের বাগানে অপরাজিতা গাছে একটা ছোট্ট বুলবুল পাখি ছোট্ট একটা বাসা বানালো। পাখির বাড়ি পাখির বাসা, কি মজা! কদিন বাদে উঁকি মেরে পাখি দেখে পাখির বাসায় ছোট্ট তিনটে ডিম। ও মা কি মিষ্টি, দেখো দেখো কি কি বাটার, পেপ্পা পান্ডা সবাই দেখবে এসো, ছোট্ট পাখির ছোট্ট ডিম। দিন যায় রাত যায়, ডিম আর ফোটে না, মা বুলবুলি রোজ তা দেয়। পাখি মাকে জিজ্ঞেস করে, মা কবে ছোট্ট থানা বেরোবে? মা বলে, সবুর করো, তারপর সাতটা চাঁদ সাতবার আকাশ পেরোলে পর ডিম ফুটল। পাখি দেখে বাসা জুড়ে ছোট্ট তিনটে থানা, ওদের নাম কি? বুলবুলির ছানা, টুলটুলি, গুলগুলি আর রুলি। দেখো কিরকম সারাক্ষণ হাঁ করে আছে, খুব খিদে পায় তো তাই আহারে। ওদের জন্যে পাখির বড় চিন্তা হয়, রাত্রিবেলায় আকাশে চাঁদ উঠলে পাখি রোজ জালনা দিয়ে মিষ্টি গান গেয়ে ওদের ঘুম পাড়ায়। তারপরে একদিন ওরা সব কোথায় চলে গেল, পাখি দেখে পাখির বাসা খালি, মন খারাপ হয়, কান্না পায়। কদিন বাদে জালনার ধারে তিনটে বুলবুল পাখি ঝুটি নাড়িয়ে মিষ্টি সুরে গান গাইছে, সুরটা কি চেনা চেনা! আরে এ তো সেই টুলটুলি গুলগুলি আর রুলরুলি। হারিয়ে যাওয়া পাখিরা আবার ফিরে এসেছে, কি মজা কি মজা কি মজা!